আমরা যে গলা শুকিয়ে মরবো এবার, ওরে বাবা রে, তেষ্টা যে প্রাণ যায়। এই দেখো দেখো দেখো, কাঁদো কেন, কেঁদে কি লাভ? তোমার তো এত বুদ্ধি শেয়াল ভাইয়া, একটু ভেবে কিছু বের করো না। কোনো বুদ্ধিই তো মাথায় আসছে না ভাইয়া, কোনো বুদ্ধিই তো মাথায় আসছে না। শান্তি হল, বড় তেষ্টা পেয়েছিল, ভাগ্যি সময়ের জন্য জল তুলে রেখেছিলুম এই কুঁজের মধ্যে, এই না হলে বুদ্ধি। সারা জঙ্গলের সব পশুরা এখন জলের অভাবে তেষ্টায় মরছে, আর আমি নিশ্চিন্তে রয়েছি। একটা বুদ্ধি এসেছে। চলো একবার উট বন্ধুর কাছে যাই, ওর কাছে নিশ্চয় কিছু জল মজুদ আছে, যদি একটু তেষ্টা মেটাতে দেয়। এই যে গো, এদিকে আমরা। তোমরা তা বলো কি চাই, বলি ডাকছো কেন আমায়? আরে বাবা শিগগির বলো না, অত সময় নেই, আমার মেলা কাজ পড়ে আছে। বলো না তোমরা। ওহো, শিগগিরই বলো বলো। বলছিলাম কি, জানোই তো তুমি সারা জঙ্গলে কোথাও এতটুকু জল নেই, নদী পুকুর খাল বিল সব শুকিয়ে কাঠ। তাই তুমি যদি কটা দিন আমাদের একটু জল দিয়ে সাহায্য করো, তবে তবে আমরা প্রাণে বাঁচবো আর কি। হ্যাঁ, নয়তো তেষ্টায় প্রাণ হারাবো সব। আল্লাহ তার কি, তোমাদের তেষ্টা মেটাতে গিয়ে আমি আমার সব জমানো জল শেষ করি আর কি। ঠিকই বলছি, সঞ্চয় কাকে বলে বোঝো, সঞ্চয়। এই অসময়ের জন্যেই এতদিন ধরে একটু একটু করে আমার কুঁজে জমিয়েছি এত জল, তোমাদের সে মিলিয়ে দিই আর কি। বলছিলাম কি, এই কটা দিন পরেই তো বর্ষা নেমে যাবে, তখন খাল বিল নদী আবার তো জলে ভরে যাবে, তখন না তখনই খেও। নয় হ্যাঁ, ততদিন জল না খেয়ে গলা শুকিয়েই মরো। আমাকে বিরক্ত করো না বলে দিচ্ছি, আমি চললাম। Thank you.
না, সত্য। স্বার্থপর গো, স্বার্থপর। না, আর এক খাতা জল লাগবে মনে হচ্ছে। দেখি তো খেয়ে। না, এখনো নরম হয়নি দেখছি আমার ঘাস পাতাগুলো গো, আর এক খাতা জল দিয়েই দিই। এবার দেখি তো খেয়ে। এবার নির্ঘাত মৃত্যু, নির্ঘাত মৃত্যু। কি আর করবি বল, ভাগ্যে যখন মৃত্যু লেখা আছে তখন মরতে তো হবে। ড্রামটা নিয়ে চল। জমিয়ে ঘুমটা হলো, একটু জল খাই। কি জল আসছে না কেন? জল কোথায়? আমার মুখে এক ফোঁটা জল নেই তো। সব জল শেষ, জল শেষ হয়ে গেছে গো। আমার কাছে আর এক ফোঁটা জল নেই গো। খুব তেষ্টা পেয়েছে, খুব তেষ্টা পেয়েছে আমার, একটু জল দাও না গো। কেঁদো না, কেঁদো রে, ভাগ একটু জল দে রে। Yeah.
শান্তি পেলাম গো, বড় শান্তি পেলাম। তোমরা আমায় বাঁচালে, নয়তো জলের অভাবে মরেই যেতাম। আর আমি তোমাদের বিপদে, তোমরা যখন তেষ্টায় কষ্ট পাচ্ছিলে, এক ফোঁটাও জল দিয়ে সাহায্য করিনি আমি। আমি কি স্বার্থ পারবো, আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো, তোমরা ক্ষমা করো। এবার তোমার কুঁজের ওই ঢাকনাটা খোলো দেখি। কেন? আরে বাবা, খোলোই না, খোলো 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 না। আচ্ছা, কি করলে সব জল আমায় দিয়ে দিলে যে? কিছু মনে করো না বন্ধু, তোমাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য আমরা এই জল সরিয়ে রেখেছিলাম। তোমার ওই জল একটুও খাইনি আমরা। আমায় ক্ষমা করো, তোমরা আমায় ক্ষমা করো, আমার খুব শিক্ষা হয়েছে গো, খুব শিক্ষা হয়েছে।